বন্ধুরা, আমি যখন আমার স্বামীর সাথে ঝগড়া করি তখন তো সে রাগ করে আমাকে ডাইনোসরের দাঁতের ভিতরে ঘুমাতে দেয়, কিন্তু এটার ভেতর ঘুমাতে তো আমার খুবই ভয় লাগে। তারপর যখন ওর সাথে আবার আমার ঝগড়া হয় তখন তো সেই রাক্ষসের বেডটা কিনে আনে। পর যখন ওর সাথে আমার বাব হয়ে যায় তখন তো সে আমাকে এই জুতোর বিছানায় ঘুমাতে দেয়, এটাতে ঘুমাতে তো খুবই আরাম লাগে। তারপর তো আমার স্বামী আমাকে ভালোবেসে এই গাড়ির বিছানাটা এনে দেয়। বন্ধুরা, আমি যখন এই গাড়ির বিছানাটাতে ঘুমাই তখন তো আমি সকালে উঠতেই পারি না, এটাতে তো ঘুমালে খুবই আরাম লাগে। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই নামটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।